সমুদ্র সৈকতে সূর্যাস্ত। কেরালা ঘুরতে গিয়েছিলাম। কেরালার এই সৈকত আমার কাছে ছিল সবথেকে আকর্ষণীয়। সমুদ্র সৈকতে আমাদের পৌঁছাতে পৌঁছাতে বিকেল গড়িয়ে গিয়েছিল। ভাগ্যিস বিকেল হয়েছিল, তাই তো এই অপরূপ সৌন্দর্য দেখতে পেলাম। সমুদ্র সৈকতটা খুব বেশি বড় নয়, কিন্তু অসাধারণের প্রাকৃতিক সৌন্দর্য, পরিষ্কার পরিচ্ছন্ন। পরিবার নিয়ে ঘুরতে যাওয়ার জন্য একদম আদর্শ। বাড়ি থেকে এত দূরে ঘুরতে আসা যেন সার্থক হলো, স্মৃতিতে উজ্জ্বল থাকবে চিরদিন।